দেখা যাচ্ছে। হাই ফ্রেন্ড, আমরা এখন ওয়াটারফলে এসেছি, মাঙ্কুডিয়া ওয়াটারফল। চান করে খুব মজা হচ্ছে আমাদের। যদি আপনাদের টাইম হয় আপনারাও আসবেন। গাইজ আমরা এখন এসে গেছি ওয়াটারফলে, ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ বাবা, এসে গেছি, এসে গেছি। স্নান করতে যা দেবে কিন্তু নিচে অনেক শ্যাওলা আছে। তো গাইজ এখন ওয়াটারফলের কাছে চলে এসেছি প্রায়। স্লিপ খেলে পুরো কিন্তু জলের ভিতর পড়ে যেতে হবে, একদম ঢালু, দেখতেই পাচ্ছ। গাইজ ওয়াটারফলের নিচে স্নান করে খুব মজা, একদম সত্যি সেই লাগছে স্নান করে। আর এখানে ভীষণ স্লিপ, যেতে গিয়ে স্লিপ কাটছে খুব পরিমাণে। এ উপরে উঠে যা আরাধন, এ উপরে ওঠ, উপরে উপরে। এই পাশে বেশি জলে, এই পাশে বেশি জল, এই জায়গা না, নিচে দিয়ে এই জায়গা বেশি পড়তেছে। উপরে পিসার বেশি জলের। গাইস জল এখানে খুব ঠান্ডা, স্নান করা যাচ্ছে না, প্রচুর শীত লাগছে। দেখা যাচ্ছে। হাই ফ্রেন্ড, আমরা এখন ওয়াটারফলে এসেছি, মাঙ্কুডিয়া ওয়াটারফল। চান করে খুব মজা হচ্ছে আমাদের। যদি আপনাদের টাইম হয় আপনারাও আসবেন। এখানে বেশি ঝর্ণা আছে, উপর থেকে ঝর্ণা পড়ছে, ঝর্ণার পানি সবসময় ঠান্ডা থাকে। গরমের সিজনে আরো ভালো। আমরা একটু চান করে আসি। হাই ফ্রেন্ড, এখন দেহ ঠান্ডা হয়ে, হাত ধরো, হাত ধরো। ও আসতে পারছে না, ওকে ধরো, টেনে উঠাও। গাইস দেখো স্নান করতে করতে কোথায় উঠে গেছে। এই যে আমাদের সাধারণ, দেখো জলের ভিতরে কিভাবে স্নান করছে এখন। আপনারা যদি ইচ্ছা করতে চান অবশ্যই এখানে আসবেন। পদ্মবতী ডিস্ট্রিক্ট, মাঙ্কুডিয়া, মহেন্দ্রগড়, মাঙ্কুডিয়া। কাম করো। আমরা ঝর্ণায় এসেছি। উড়িষ্যা ঝর্ণা আছে,
যারা যারা মিস না করতে চাও তাদেরকে অবশ্যই বলছি ফ্রেন্ড, আপনারা অবশ্যই আসবেন। বড় ঝর্ণা, খুব ঠান্ডা গাইস, খুব ঠান্ডা লাগছে স্নান করতে। একদম বড় বড় কাঠ। এই যে ঝর্ণা দেখো কত উঁচা থেকে, কত উপর থেকে ঝর্ণা আসছে। এই যে আমরা সবাই এসছি পিকনিক করতে, এখানে পিকনিক টান টান করে আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। খুব মজা। দেখুন ফ্রেন্ড, এবার এরকম ভিডিও করলে ভালো আসতেছে। এই দেখিস পাপাই তো সেই মজা পেয়ে গেছে বোধহয় আমার। এই যে দেখো দেখো এখনো স্লিপ হবে, এই স্লিপ করে যাচ্ছে। এই তো বাবা বাবা খুব মজা লাগবে রে। পাথর আছে, পাথর মতো থাকতে পারে। দেখো বন্ধুরা স্রোত খাচ্ছে, স্রোতের সেই মজা। ওই যে আমাদের টিম, এই যে মাছ ধরেছে একটা বড় মাছ, শোল মাছ, ওটাকে আজকে ঝোল হবে। ওই যে বন্ধুরা সবাই টান করছে দেখো, এটা সবই ঝর্ণা পানি। এই চলো চলো, চলো। আমরা অনেক টান করে নিয়েছি, এখন ঠান্ডা লাগছে একটু। এখন আর 1 ঘন্টা হয়ে গেল টান করছি। ওই যে আমাদের সব বন্ধুরা মিলে চান করছে। এই যে এই যে এই যে একটা বন্ধু দেখো সাঁতার কাটছে। ওই যে আমাদের পুচকু ওরা সবাই দেখো সাঁতার কাটতে পারে না, এক জায়গায় দাঁড়িয়ে সাঁতার কাটছে, শিখছে। এই যে একজন, হ্যাঁ ওই দেখো মাছ ধরছে। হ্যাঁ দিনের মধ্যে আমার দোকানদের দিকে হাইলাইট হয়েছে। তো গাইজ এখন স্নান হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা ঘরের দিকে।